বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা পাখি খাবার বানিয়ে দেখাবো। এই পাখি খাবারটা কিন্তু আমি হাতেই তৈরি করব। সেটা কিভাবে আপনারা তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটা দেব ডিম। মিক্সিং এ আমি কিছু পরিমাণ চিনি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা আমি এই চামচ মেপে 2 চামচ চিনি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনিটা গুঁড়ো করে নিলে একটু তাড়াতাড়ি মিশে যাবে, এই জন্য আমি গুঁড়ো করে নিয়েছি। আর গোটা দিলে একটু সময়টা বেশি লাগবে। এখন আমি এর মধ্যে দেব পরিমাণ মতো সাদা তেল। এখন আমি এর মধ্যে দেব এই চামচ মেপে 1/2 চামচ বেকিং পাউডার। এই চামচের হাফ দেব আমি বেকিং সোডা। এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণগুলো সবকিছু আগে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। মিশ্রণগুলো খুব ভালো করে কিন্তু এই দেখুন ডিম চিনি সবকিছু কিন্তু একসঙ্গে মিশে গেছে, চিনিটাও গলে গেছে। এখন আমি এর মধ্যে ময়দা দেব। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম বলে কিন্তু তাড়াতাড়ি গলে গেছে, খুব বেশি সময় লাগেনি। এখন আমি এর মধ্যে দেব পরিমাণ মতো ময়দা। এখন পরিমাণ মতো এর মধ্যে লবণ দিয়ে নেব। যেহেতু চিনি দিয়ে দিয়েছি, পাখিটা কিন্তু খেতে বেশ মিষ্টি মিষ্টি লাগবে, এই জন্য আমি এর নাম দিয়েছি সুইট বার্ড। ডোটা কিন্তু আমার একদম রেডি। দেখুন, ঠিক আমরা যেমন রুটি বানাই, যেমন ডো তৈরি করি, তেমনই কিন্তু একটা ডো তৈরি হয়েছে। এখন আমি এটাকে একটা রুটি বেলার পিঁড়ি নেব, লম্বা করে একটা আকৃতি দেব। এখন একটা রুটি বেলার পিঁড়ি নিয়ে নিয়েছি, এর উপরে আমি এই যে ডোটাকে রেখে যে এইভাবে লম্বা করে নেব। এখান থেকে আমি এবার টুকরো টুকরো করে কয়েকটা পিস কেটে নেব। ছ পিস হয়েছে, এখান থেকে আমি একটা পিস নিয়ে নিচ্ছি, আর বাদ বাকি পাত্রে রেখে একটা ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে শক্ত না হয়ে যায়। এখন এটাকে লম্বা করে এভাবে এই যে আবারও বেলে নিচ্ছি হাতের সাহায্যে। লম্বা দড়ির মতো করে নিয়েছি। এবার এটাকে দুটো মুখ ধরে একটার উপর দিয়ে আরেকটা এই যে এইভাবে ভিতরে ঢুকিয়ে, দেখুন এই যে আস্তে আস্তে ভিতরে ঢোকাতে হবে। হ্যাঁ, এইভাবে মুখের আকৃতিটা তৈরি করব। অনেকটাই কিন্তু পাখি আকৃতি এসছে। এবার আমি মুখটা তৈরি করব। দেখুন, দুই ধারটা আস্তে আস্তে চেপে দিচ্ছি। এবার লেজটা তৈরি করব। একটু উপরের দিকটা একটু চেপে দিচ্ছি এইভাবে হাত দিয়েই। চামচের এই যে এই দিকটা দিয়ে এইভাবে লেজটা তৈরি করে নেব। এবার একটা কাঁটা চামচের সাহায্যে লেজের উপরে এইভাবে চেপে চেপে দাগ দাগ করে নিতে হবে। মাঝ বরাবর চাকু দিয়ে কেটে দেবো। মাঝ বরাবর এই যে চাকু দিয়ে কেটে দিচ্ছি। লেজের আগার দিকটা একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। লেজটা খুব সুন্দর তৈরি হয়ে গেল। এবার মুখটা তৈরি করব।
এবার মুখটা তৈরি করব। মুখটা কিন্তু এখনো বাকি। আগে আমি পাখির যে ডানাগুলো সেগুলো তৈরি করব, কাটিংটা পালক। দেখুন সেটা কিভাবে করি। এখন পাখির পালকটা তৈরি করার জন্য একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে এভাবে ছোট ছোট কেটে পালকটা তৈরি করব। একদিকে পালকটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে ফেললাম, এবার অপর সাইডে পালকটা তৈরি করব। পালক তৈরি করা হয়ে গেছে। এবার এখানে নিয়েছি কয়েকটা গোলমরিচ, এই যে দুই দিকে দুটো চোখ করে দেবো, এই জন্য এই গোলমরিচ দিয়ে আমি চোখটা তৈরি করব। চোখটা তৈরি করার জন্য দুটো গোলমরিচ এইভাবে দুই দিকে বসিয়ে চোখটা তৈরি করব। চোখটা তো তৈরি হয়ে গেছে, এবার ঠোঁটটা আস্তে করে সরু করে এইভাবে তৈরি করছি। দেখুন পাখির মাথায় একটা সুন্দর করে ঝুঁটি বসিয়ে দেবো। যে চেরি ছোট ছোট করে কেটে নিয়েছি, ওই চেরি দিয়ে মাঝখানে একটা এই যে ঝুঁটি করে দিচ্ছি। পাখিটা তো আগে এমনিতে সুন্দর দেখাচ্ছিল, আর লাল ঝুঁটিটা দেওয়ার পর কিন্তু আরো সুন্দর লাগছে। দেখুন আমার তো দেখে মনে হচ্ছে পুরো একদম পাখি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। বন্ধুরা পাখিটা আবার একদম তৈরি হয়ে গেছে, আর এইভাবে সবকটা পাখি আমি তৈরি করব। আবারও একটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। সবগুলো পাখি আমার তৈরি হয়ে গেছে। এখন এই পাখিগুলোকে আমি কলা পাতার উপর সুন্দর করে বসিয়ে দিচ্ছি, তারপরে আমি গরম তেলে এগুলোকে ভেজে নেব। পাখিগুলোকে তো দেখতে খুবই ভালো লাগছে, আর কলা পাতার উপর দেখুন বসানোর পর তো পাখির রূপ যেন আরো ফিরে পেয়েছে। কড়াইটা গরম করে নিয়েছি, কড়াইতে এবার দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এই গরম তেলের মধ্যে আমি এবার পাখিগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে তেলটা উপরে উপরে এইভাবে একটু দিয়ে দিতে হবে, গরম তেল। গরম তেলটা এইভাবে উপরের দিকে এইভাবে আস্তে আস্তে দিতে হবে, তাহলে উপরের দিকটাও হালকা ভাজা হয়ে যাবে। পাখিটা খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একটা চোখ কিন্তু এই যে গরম তেলের ফলে এই যে উঠে গেছে, ওটা পরে বসিয়ে দেব। এই একইভাবে সবকটা পাখি আমি ভেজে নেব। আবারও একটা দিচ্ছি। বন্ধুরা দেখতেই পেলেন কত সুন্দর করে ভেজে নিলাম। আর গায়ে কিন্তু এইভাবে এইভাবে উপরের দিকে তেলগুলো গরম তেল এইভাবে ছড়িয়ে দিতে হবে, তার উপরের দিকটাও ভাজা হয়ে যাবে। আর এটাই আমার লাস্ট পাখি ভাজা, এটাকে তুলে নিচ্ছি। বন্ধুরা পাখিগুলো তৈরি করার পর কিন্তু কলা পাতার উপর বসিয়ে রেখেছিলাম, আবার সেখান থেকে তুলে নিয়ে গরম তেলে ভেজে নিয়েছি, নিয়ে আবার সেই কলা পাতার উপরে কিন্তু বসিয়ে দিচ্ছি। দেখুন দেখতে খুব ভালো লাগছে।
মনে হচ্ছে না এটাকে আর খাই। আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে অনেক অনেক শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।